আজকে হলো অক্টোবরের 7 তারিখ, যে 7 তারিখে আপনার প্রিয় মানুষকে হারিয়েছেন। তাকে নিয়ে কি আজকে কিছু বলার আছে আপনার? আজকে তাকে নিয়ে কঠিন প্রশ্ন আমার জন্য। কঠিন? এত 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 করে ভালোবাসলেন যে তাকে নিয়ে কিছু বলবেন, এটা আবার কঠিন। তাকে নিয়ে কি বলবো? আসলে সে যদি কথায় রাখতো তাহলে আমি থরসব বিলাল হইতে পারতাম না। থরসব বিলালের পক্ষ থেকে ধন্যবাদ, বাট মানে আমি তো থরসব বিলাল হতে চাই নাই, আমি তো তাকে চাইছিলাম। তাকে যে পাই নাই এবং সেটা তার কারণেই। আমি তাকে বলবো এবার মিথ্যা আশ্বাস দেওয়ার দরকার ছিল না, না দিলেও পারত।